महाराज के हमने एक्टर नाम करे समाधान करो जो हाथ ले हरे कृष्णा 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 हरे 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 कृष्ण। ओम अज्ञानंतिमिरंधस्य ज्ञानांजनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपकदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्दे अहं श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरुन् वैष्णवांश श्रीरूपं साग्रजातं सहगणं रघुनाथं नितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्री श्रीराधा कृष्णपादान् सहगणललिता श्रीविशाखानितं च नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामीनिति नामिने। नमस्ते सरस्वतीदेवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभो नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। बोलिए हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा। सकाले पुरुषोत्तम महाराज के लीला बोलें गोवर्धन धारण लीला তাহলে আপনি কি লীলা শুনতে ইচ্ছা করেন? কালকে মহারাজ আমাকে বলেছিলেন কি আপনি কৃষ্ণ বলরাম মথুরা প্রবেশ বলার জন্য মথুরা গমন লীলা এটা বলবো, আপনি বিদায় নেবেন নাকি? বিদায় লীলা আজকে দশহরা পর্ব না, বিজয়া দশমী। कंस का कारागार में श्री देवकी देवी वसुदेव एक एक करके छह संतान उनके सामने निष्ठुर कंस ने बद्ध किया। सातवां पुत्र ओ क्या बोलते हैं उसको, गर्भपात हलो। अष्टम पुत्र से कंस यही अष्टम पुत्र पर्यंत अपेक्षा कर उना के कारागारे बंद रखे তাই যেন অত প্রহরী সিকিউরিটি অত কিছু ব্যবস্থা কেবল এই অষ্টম পুত্র ওনার কাল ছিল। সুপার আলার্ট কনস এই অষ্টম পুত্র যখন অষ্টম পুত্র ডেলিভারি সময় হল সেদিনটা ভাদ্র কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি, আমি যে তিথিটাকে জন্মাষ্টমী বলে, সম্পূর্ণ ব্রজে সম্পূর্ণ মথুরা মণ্ডলে বিশেষ বাতাবরণ, ভগবানের আগমন কাল,
सर्वशुभ गुण, सब ग्रह तारका नदी समुद्र पर्वत वृक्ष लता तरु सब आपनादेर सब थेके उच्च स्थिति थाकलेन उच्च स्थितिते भगवानेर आगमन स्वागत अभिप्राय ठीक मध्य रात्रे कंस कारागारे भगवान वसुदेव पुत्र वासुदेव आविर्भूत हलेन चतुर्भुज पित्त वस्त्र धारण फुल अलंकार आभूषण संपूर्ण धारण करे वासुदेव भगवान वासुदेव वसुदेव उन्हा के दर्शन करे हाथ जोड़ी प्रथम पिता पुत्र के करबद्ध है प्रार्थना कर बद्धांजलि स्तुति अनेक कर लो बोल कि आपने तो स्वयं भगवान आपनार रूप गुण वेश भूषा सब किछु भगवान रूप आमी चाहिना के निष्ठुर कंस अपना के बद्ध करब आमी किभाबे अपना के रक्षा करब आमाके सेई कथाटा बोलुन भगवान चिंता करलेन आमार बाबा प्रथम उपदेश आदेश हमको इच्छा आमाकर काछे व्यक्त करछि आमी कथाटा ना मानिबो कि रकम तो वासुदेव भगवान उनके बोले आमा के रक्षा करते इच्छा आपने केनो चिंतित आमी तो प्रकट हो कंसर काल रूपे कंस को आमी बद्ध करब आपनी ठीक अच्छे से आपनी करते पारी लेकिन आमी जानी कंस कत क्रूर एकटा एकटा करी आमर समस्त संतान मेरी फिलछे एउटा तो साधारण शिशु रकम छिलो आपनी तो 100% भगवान आपनार वर्ण आभूषण रंग सब भगवान आपना के छाड़बना कखनी छाड़बना ताहले आपने की इच्छा करी आपनी जनरल नॉर्मल चाइल्ड हो जान साधारण शिशुर मत की करब आपनी ना मैं अपना के किभाव रक्षा करब चिंता किभाव रक्षा करब आपनार हस्तबद्ध आछे पदबद्ध आछे हाथ में कड़ी पैर में बेड़ी रक्षा कैसे कर सकता है जेल का कबाट बंद है आगे जेल का मुख्य द्वार बंद है इतने प्रहरी सिक्योरिटी है कैसे मुझे रक्षा करेगा ना आपने कुछ बताओ आप भगवान है हम आपको रक्षा करना चाहते हैं आप ही बताओ कैसे रक्षा करेंगे भगवान देखे कि बहुत इच्छा है मुझे बचाने का भगवान को सेवा करने का अगर प्रबल इच्छा हृदय में जागृत होता है हृदय जखन भगवान रे सेवा इच्छा प्रबलित खूब जागृत हो से अवस्था भगवान स्वयं ददामी बुद्धि योगं तं भगवान बुद्धि प्रदान करे भगवान बोलें ताहले एकटा काम करें आमी साधारण शिशु मत हो जाब आमी आमाके निये गोकुले जान गोकुले ई नंद बाबार बाड़ीते जाबेन उनार पत्नी जसोदा एकटु मैं हेछि आमाके एक्सचेंज करी रख एखाने आमाके छेड़े दिन उनाके नहीं आसबे ते भगवान आदेश पालन करते गिये वसुदेव उनाके धारण करती छकल ना भगवान सेवार चरण प्रबल संकल्प निये जखन उन्होंने चेष्टा कर लेन उनाके जाना नहीं उनार अज्ञाते हाथेर कड़ी पायर बड़ी उन्मुक्त
খুলি, এইটাই সিদ্ধান্ত। যে কোনো বদ্ধজীব, আমি সবই সকালে বদ্ধজীব, কন্ডিশন সোল, যে কোনো বদ্ধজীব যে সময় প্রবল সংকল্প নিয়ে ভগবত সেবার জন্য সংকল্পবদ্ধ হয়, তো ওই বদ্ধটা মুক্ত হয়ে যায়, বন্ধন মুক্ত হয়ে যায়। হাত পায়, হাত পায়ে থেকে বন্ধনটা খুলে গেল, হাত পায়ে বন্ধন খুললে রুম দরওয়াজা তো লোক এত বড় বড় তালা দেওয়া আছে, মেন তালা দেওয়া আছে ডোরে। যখন ভগবানকে হৃদয় ধারণ করল সেবার জন্য, এ জড় কবাট, কবাট বলে নাকি কবাট, হ্যাঁ কপাট, জড় কপাট খুলে গেল, ওনার তালাই খুলে গেল। বাইরে গেলে সব প্রহরীগুলা, প্রহরীগুলো সিকিউরিটি সব ঘুমিয়ে থাকে, সব সব ব্যবস্থা ভগবান সেবার জন্য, সব ব্যবস্থা জড় প্রকৃতি সহায়তা করব। তিনি মধ্যরাত্রি বসুদেব চিন্তা করল না, কিরকম এগো হচ্ছি, আমার হাত বন্ধা ছিল, পায়ের বন্ধা ছিল, দরওয়াজা বন্ধ ছিল, অত বড় বড় লক ছিল, অত সিকিউরিটি, মেন গেট লক, কিছুই চিন্তা করে না, আমি নিয়ে যাব, আমি নন্দগোকুলে নিয়ে ওনাকে রেখে নিয়ে যাব, আমি রক্ষা করবো আমার পুত্রকে, বাস কিছু চিন্তা করে নেই। রাত্রি অষ্টমী অন্ধকার, ওনার কাছে টর্চি ছিল না, স্ট্রিট লাইট ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, তো তখন রাত্রি 12টা, অষ্টমী রাত্রি, প্রবল অন্ধকার, কিছুই নেই, কীরকম যাব, নো টেনশন। বর্ষা হচ্ছে তো, সাইক্লোন ওয়েদার, ঝড় তুফান, বর্ষা খুব, সন্ধ্যাবেলা থেকে বর্ষা আছে, পুরা ওভারফ্লোডেড, যমুনা ওভারফ্লোডেড, পুরা রাস্তা স্ট্রিট সব অত জল, জল বেড়ে ওভারফ্লোডেড, কিছু চিন্তা নেই। ছোট বাচ্চাটা তো বর্ষা তুফান ভেঙে যাব, কিছু চিন্তা নেই। যখন ভগবানকে নিয়ে গেট বাইরে হলেন, সাক্ষাৎ অনন্ত শেষ প্রকট হল, একবার ছত্রী রূপে অনন্ত শেষ ছত্র ধারণ করলেন, ওনার যে হুড ফোনগুলা ওখান থেকে স্ট্রিক লাইট, ফোক্স লাইট বিলকুল, ইয়ে টর্চ লাইট কি লাইট, হাই পাওয়ার লাইট, বিলকুল ক্লিন দেখা যাচ্ছে, সারাই ব্যবস্থা। এরকম করে যখন উনি বৃন্দাবনে গোকুলে ব্রজে প্রবেশ করলেন, মধ্যরাত্রি তো। আচ্ছা একটা কথায় আপনি চিন্তা করেন, আমি এই সাধারণ প্রসাদ পেতে হলে কত কষ্ট করতে হবে, হ্যাঁ না, ভক্ত সঙ্গ পেতে হলে কত কষ্ট করতে হয়, এই বৃন্দাবনে আসতে হলে কত কন্ট্রিবিউশন দিতে হয়, যাত্রা খরচ কত কষ্ট হতে, ভগবান প্রাপ্ত করতে হলে কত কষ্ট হয়, যত জন্ম জন্ম মুনি যতন করহি তবু রাম নাম আবত নাহি, অনেক অনেক জন্ম তপশ্চর্যা আদি করার ফলেই ভগবত প্রাপ্তি হবে, এরকম কিছু গ্যারেন্টি নেই, কত কিছু তপস্যা করতে হবে। লেকিন ব্রজবাসী নির্ধুম শুয়েছি, বর্ষা রাতে তো, রাত্রে বর্ষা হলে ঘুমটা ভালো হয় না, খুব ভালো হয়, ওদিন খুব রাত্রে বর্ষা হয়েছিল, ব্রজের সকল লোক খুব ঘুম নিয়েছিল, একবার ফার্স্ট ক্লাস নিন ছিল, এরকম এরকম নিন ছিল কি মা যশোদার ডেলিভারি ওয়ার্ডে ছিল, প্রসূতিগৃহে, প্রসূতিগৃহে প্রসূতিগৃহে ছিলেন, ও আজকেই ওনার প্রসব ডেট ছিল, সময় ছিল, এখানে অনেক মাতাজি আছে, আপনার অভিজ্ঞতা হবে, প্রসব কালে প্রসব সময়ে কি নিন্দ হবে না, প্রবল যন্ত্রণা কষ্ট না,
অদ্ভুত মা যশোমতী এরকম ঘুমিয়েছিলেন, ওনাকে পত্তাই চলল না কি মেয়ে হলো কি ছেলে হলো। কেবল মেয়ে ছেলে নেই, ছেলে মেয়ে হয়ে এটা চুরি হয়ে গেল। তখন রাজভবনে কে প্রবেশ করলো, ডেলিভারি ওয়ার্ডে, অন্তপুরে ডেলিভারি ওয়ার্ডে প্রবেশ করে চুরি করে নিয়ে গেলে ছেলেটাকে, তখনই কেউ জান না, পুরে গ্রামেই গোকুল গ্রাম কেউ কিছু জানত না, কুত্তা কুকুর পর্যন্ত সব ঘুমিয়েছিল। এরকম ঘুম, অত প্রবল নিদ্রাতে শুয়ে শুয়ে কে ভগবত প্রাপ্তি করে? আমার ইস্কনে বলে শুই থাকলে প্রসাদ পাবো না, আজকে প্রসাদ বল না কি, নো মঙ্গলাতে নো প্রসাদ, নো ক্লাস নো প্রসাদ, শুই থাকলে প্রসাদই পাবো না, এটা শুই শুই ভগবত প্রাপ্তি করলেন। অত সৌভাগ্যবান ব্রজবাসী লোক, উনি জানি না সব শুয়ে আছে। এরকম কি মা যশোমতী, ওনার যে নার্স ছিলেন মুখরা, বহুত এক্সপিরিয়েন্সড নার্স, সুপার এক্সপিরিয়েন্সড, কত কত সন্তান ডেলিভারি করেছে, খুব এক্সপার্ট। উনি জানে আজকে এসি সময় হবে, এই জন্য সব ব্যবস্থা করে রাখছি, সব যা মলম টলম যা কিছু ব্যবস্থা করছে, উনি শুয়ে পড়ছে। ওনার দুটা অ্যাসিস্ট্যান্ট ছিল, উনি শুয়ে পড়ছে। কেউ জানে না কখন সন্তান হলো, সন্তান হয়ে সন্তান চুরি হয়ে গেল, কিছুই জানে না। বসুদেব আসলো, ছেলেটাকে রেখে মেয়েটাকে নিয়ে চলে গেল। সকাল হল, তো ওনার মেয়ে ছেলে ছিল, এটা ছেলে সকাল কিরকম জানলে সন্তান হচ্ছে, এই ছেলেটা ক্রন্দন করলো, ওনার ক্রন্দনে ওরা জানলে আচ্ছা আচ্ছা আচ্ছা। যখন শাণ্ডিল্য মুনি ভাগুরী মুনি ওরা সব আসলে, আচ্ছা ওনার কুষ্টি গ্রহণ করল, নান্দীমুখী শ্রাদ্ধ হবে, জন্ম সংস্কার হবে, উনি আসি বললেন আচ্ছা মাকে জিজ্ঞাসা করুন, মাকে সময়টা কি টাইম পুছে না, হরোস্কোপ করতে, হরোস্কোপ কি বলে আপনি, কোষ্ঠি গণ না, কোষ্ঠি, হ্যাঁ কোষ্ঠি করতে জন্ম সময়টা তো লাগবে না, স্থানটা তো গোকুল, সময়টা কি মাতাকে জিজ্ঞাসা করুন তো, মাকে কি সময় ডেলিভারি টাইমটা, মাকে জানা নেই দেব, আরে ডেলিভারি টাইম জানা নেন না, আমি ঘড়ি ছিল তো ঘরে, আমি শুয়েছিল, আমি দেখিনি, আরে সন্তান হওয়ার সময় শুয়েছিল না, আমি শুয়েছিল, আচ্ছা সাদ প্রসব মূর্ছা হয়েছিল, মূর্ছিত হয়েছিল, আচ্ছা নার্সকে জানো তুমি, হেড নার্স মুখরা, আমি জানি আমি শুয়ে ফেলছি, অ্যাসিস্ট্যান্ট নার্স দুই দুই জন ছিল, আমি আমি শুয়ে ফেলি, আরে এই চার চার নার্স সব শুয়ে ফেলছিল, টাইম কোষ্ঠী করবো কি করি, কাকে টাইম জানে না, কেই টাইম টাইম জানে না, নো ডাক্তার নো নার্স নো মাদার নো সিস্টার নো বডি নোস টাইম, আরে জানলো কে করে, সন্তান হলো জানলো কে করে, উনি কান্না করলো আমার ঘুম খুব করলো, আমার উনি কান্না করলো ঘুম। এরকম ভগবান নিজে জন যখন শুই যায় তব ভগবানকে কান্না করতে হয়। তব শাণ্ডিল্য মুনি বলে তাহলে তাহলে আচ্ছা উনি কান্না করে আপনাকে জাগ্রত করলাম, তাহলে ওনার কোষ্ঠী লাগবে না, টাইম লাগবে না, আমি ওনার টাইম কি লাগ কি করব। আচ্ছা ওনা তো এখানে এই যে মেয়ে ছেলেটাকে বসুদেব দিয়ে নিয়ে গেল, মেয়ে ছেলেটাকে নিয়ে গেল মথুরাতে, সেম স্ট্যাটাস নিয়ে গেল, ওখানে মেয়ে ছেলেটাকে কান্না করছি, খুব কান্না করে, সাক্ষাৎ মায়াদেবী যে সকলে সংসারে অনন্ত কোটি বদ্ধ জীবকে কত কষ্ট দিয়ে কান্না করায়, উনি কি স্বয়ং কান্না করে, আজকে চান্স পেয়েছি উনি কান্না করার, আর কখন উনি কান্না করে না, ওকে সবাইকে কান্না করায়, আজ উনি স্বয়ং কান্না করছে, কান্না করার চান্স পেয়েছি, খুব কান্না করে, সেই ক্রন্দন স্বরে সব সিকিউরিটি প্রহরী সব জাগ্রত হলো, আচ্ছা দেবকী মাতার ছেলে হয়েছে মনে হয়,
কংস ওদিন রাত্রে বিলকুল শুইতে পারছে না, কিন্তু ওনার ক্যালেন্ডার হিসাব গণনা করে দেখছি আজকে তো টাইম হওয়ার ছিল, আজকে কিছু কারাগার থেকে কোই চোর আসেনি, আজকে তো টাইম, আমার গণনা হিসাব সে আজকে সন্তান হওয়ার কথা, তো কেউ আসেনি এপর্যন্ত, ওনার খাবার ভাল লাগেনি, এরকম এরকম করছে, গাড়ি বিলকুল ড্রাইভার রেডি, ভোর ভোর সময়ে সিকিউরিটি আসি বলল মহারাজ কিছু মাতা দেবকে সন্তান হচ্ছে, কান্না শুনি দৌড়ি দৌড়ি আসছে, জানি না কি সন্তানটা মেয়ে কি ছেলে, কি কংস তুরন্ত গাড়ি রেডি ছিল তো তুরন্ত চলে গেল, গাড়িতে গেল না কংস, অত ব্যস্ত ছিলেন, যেরকম সিকিউরিটি বলল কি কংস তুরন্ত খড়গ হস্তে নিয়ে দৌড়তে দৌড়তে গেলেন, কি বললেন দৌড়তে, হ্যাঁ দৌড়তে দৌড়তে গেলেন, রাস্তায় খুব জল ছিল, ভোর ভোরে তো দেখা যাচ্ছে না, অনেক রাস্তায় কি ফল ডাউন পড়ে গেছে, রাস্তায় পড়ে এইসব থোড়ি ফোড়ি সব ফেটে গেছে, রক্ত রক্ত লেগে ফির দৌড়ে দৌড়ে যাচ্ছি, আজকে ফাইনাল এক্সাম, আজকে ফাইনাল ম্যাচ না, হ্যাঁ আজকে ফাইনাল, দৌড়ে দৌড়ে গিয়ে একবার তুরন্ত কারাগৃহে দেবকী মা বলছি ভাইয়া ক্ষমা করুন, এইটা আপনার ভাঞ্জি, ভাঞ্জি হবে না ভাগিনা, ভাগিনা ভাগিনী, আরে ভাগি না হবে না, আচ্ছা ভাগিনী, আচ্ছা ভাগিনী, এটা আপনার ভাগিনী, আমাকে ছেড়ে দিন, অত পুত্রবদ্ধ করলেন স্ত্রী হত্যা করো না, কংস বললো হুম স্ত্রী কী করি জানলো, দেবকী মা দেখুন আপনি, আপনি বক্ষ থেকে অন্তর করে দেখেছি, দেখ এই তো কন্যা এ পুত্র না, কংস আচ্ছা মায়াবী হরি, কোনো বিশ্বাস নেই, এই দেবতা অসুর সামনে তুরন্ত উনি কী রূপ নিয়েছিলেন, কী রূপ এটাকে বলে মোহিনী, তো এই রূপ আমাকে বিশ্বাস করা যাবে না কি পুত্র কি স্ত্রী, তুরন্ত ওনার চরণ ধরে খিঁচে নিলেন টানে টেনে নিলেন, মা দেবকী চিৎকার করি ভাইয়া মূর্ছিত সেন্সলেস, ক্রূর কংস এ সদ্যজাত কন্যা শিশুটাকে পায়ে ধরে আনি জেল প্রাঙ্গণতে ওই বদ্ধশিলাতে, ওই বদ্ধশিলা ছটা শিশু রক্তে রঙ্গিত ছিল, কিন্তু আজকে শিলাটা রক্ত নিতে প্রস্তুত নেই, কালকে রাত্রি খুব বর্ষা হয়ে বিলকুল শুদ্ধ হয়ে ফেলছে, আজকে উনি প্রস্তুত নয় রক্ত ধারণ করতে, নিষ্ঠুর কংস যেরকম ওই বাচ্চাটাকে নিয়ে এরকম করছি মাথা উপর নিয়ে হাত থেকে স্লিপ করে গেল, হাত থেকে স্লিপ আউট, কংস আমার হাত থেকে আজকে এক বর্ষ দুই বর্ষ বলেনি, আজকে ওয়ান ডে শিশু আমার হাত থেকে বেরিয়ে গেল, আমার অত শক্ত হাত থেকে, একবার আশ্চর্য উপরে দেখছি আরে কোথায় কন্যা কোথায় বালিকা কোথায় শিশু, সম্পূর্ণ আকাশ মণ্ডল আলোর জ্যোতি সম্পন্ন বিলকুল আলোকিত, পুরা চমৎকৃত আলোক মণ্ডল ভিতরে দেখছি বিলকুল অষ্টভুজা দেবী, কি দেখছি যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ, বিজয়াদশমী দেবী অষ্টভুজা প্রকট হল, উনি দেবী ভক্ত ছিলেন কিন্তু কংস, ও জয় মাতা দি, মা গো
কংসর হাস্ত থেকে খড়গ ফড়গ সব ফেলে গেল, থর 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 কামছি কংস বিলকুল। আকাশে পূর্ণ অষ্টভুজায় প্রত্যেক হস্তে শূল বস্ত্র খড়গ কপাল আদি নানা অস্ত্র আভরণ ধারণ করে দেবী বিলকুল রক্ত মুখা। ও কংস বিলকুল ঘাম ঘাম বেড়েছে, হ্যাঁ ঘাম বেড়েছে, বিলকুল ব্যতিব্যস্ত হয়ে থর থর কাঁপছি, দেখছি উনকু হাত জুড়ি। মা মা দেবী অষ্টভুজা কংসকে দেখে কঠোর স্বরে বললেন, দুষ্ট কংস মূর্খ দিন বছলা দেবকীকে অত কষ্ট দিচ্ছি আপনি, তোমার যে কাল ও তো কোথায় জন্ম নিয়ে ফেলছে, ওনাকে কেন এতনা কষ্ট দিচ্ছে। কংস একবার থর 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 কামছে। দেবী ওনাকে বললেন, রে মূর্খ কেন তোমার বহেন ভাগিনিয়া বন বনকে কেন কষ্ট দিচ্ছি আপনি, তোমার যে কাল উনি জন্ম নিয়ে ফেলিছি, কেবল তোমার কাল নেই আমি বলছি আপনার এইরকম আটটা কন্যা, আমি তো একজন আমার ছাড়া আটটা কন্যা এরকমই জন্ম নিয়েছি, এই আটজন থেকে একজন সাক্ষাৎ মূল প্রকৃতি, যে ওনাকে বিয়ে করব উনি রাজ রাজেশ্বর হবে, এরকম কিছু ভবিষ্যৎবাণী বললেন দেবী অষ্টভুজা। কংসকে এরকম ডান্ট ফটকার করকে ও অন্তর্ধান, কংস হতাশ হয়ে ফিরে আসলো আকে জেলে দেবকী বসুদেব আপনি বেড়ি কড়ি মুক্ত করে হাত জোড়ো, এক্সকিউজ মি ব্রাদার ইন ল বসুদেবজি, দেবকী প্লিজ এক্সকিউজ মি, গীতা ক্লাস নিল এখানে, আমার কিছু দোষ নাই দুর্ভাগ্য, যা হন কেন ও দেবী কংস অত চিন্তাগ্রস্ত, দেবী ভবিষ্যৎবাণী শুনে আপনার ঘরে ফিরে আসি, বসুদেব দেবকে মুক্ত করে দিলেন, ঘরে ফিরে আসে খুব চিন্তিত, ওনার যে মিনিস্টারগুলো সব আসলে, মহারাজ কি হল আজকে খুব চিন্তিতছে, তো উনি বিলকুল বর্ণনা করলো এরকম এরকম আজকে সকালে সকালে দেবী দর্শন হলো, সাক্ষাৎ অষ্টভুজা দেবী আমাকে দর্শন দিলেন, ওর এরকম আমাকে ফটকার করলেন, এরকম একটা কথা কিন্তু আমি তো ভাবছিলাম আমাকে মেরে ফেলবো দেবী, আমাকে মারল না তো, কিন্তু বললো কি আমার যে কাল একটা জন্ম হয়ে ফেলছি, অ্যাড্রেসটা না অ্যাড্রেসটা তো বললো না, অ্যাড্রেসটা দিল না ঠিকঠাক, কিন্তু বললো কোথায় জন্ম হয়েছে। তো ওরা অসুর মন্ত্রীরা বলে চিন্তা কেন করছেন মহারাজ, জন্ম হয়েছে মানে হয়তো এক মাস পূর্বে এক মাস আগে জন্ম হয়ে, এই তো না এখানে এই আশপাশ কোথায়, আজকে ফুল আমার পুরো পার্লামেন্টে এই বাজেটটা পাস করে নিয়ে কি বিগত এক মাস আর আগত এক মাস মধ্যে যে কোনো শিশু জন্ম হবে শিশু মারণ বিলটা পাস করল, যে শিশু জন্ম হয়েছে এক মাস বিগত যার শিশু হবে সবাইকে মেরে ফেলব, আর যার শিশু হবে কি মারতে দিবেন না, কি করবে এটা প্ল্যানটা তো পাস করলো, এডুকেশন কি করবে। তখন কনসার ধর্মবান ধর্মবানকে কি বলে ধর্মবান ধর্ম বোন পুতনা ম্যাডাম, উনি বলে আমার প্র্যাকটিস আছে এইসব কাজ করা, আমি করবো এই কাজটা। এইরকম এরকম আপনি বর্ণন শুনেছে কি কংস প্রত্যেকবার অসুরকে পাঠায় ওর সব ওয়ান ওয়ে টিকিট, রিটার্ন কারো হলো না, কংস
ଯଦ୍ୟପି ଗୀତା କୋର୍ସ କରିଛିଲ କିନ୍ତୁ ଏଇ ଲାଇନ୍ଟା ଭୁଲି ଯାଇଛିଲ କି ଭଗବାନର ଉକ୍ତିଟା କି ଯତ୍ ଗତ୍ୱା ନ ନିବର୍ତ୍ତନ୍ତେ ତତ୍ ଧାମ ପରମଙ୍ଗମ ମେରା ଧାମଟାର ପରିଚୟ କି ଯେଖାନେ ଗଲେ ଆର୍ ଫେରି କେହି ଆସେ ନା ଭଗବାନ ବୋଲଛି ନା ହେଲେ ଆପନା ତ ସବୁ ଫେରି ଯାବେ ରିଟର୍ଣ୍ଣ ଟିକେଟ୍ କରି ଆସେ ନା ଲେକିନ୍ ଭଗବାନ ବୋଲଛି ଆମାର ଧାମେ ଆସିଲେ ରିଟର୍ଣ୍ଣ ଟିକେଟ୍ କାର ହୁଏ ନା ଯତ୍ ଗତ୍ୱା ନ ନିବର୍ତ୍ତନ୍ତେ ସେଇଟା ମେରା ଧାମ ତତ୍ ଧାମ ପରମଂ ମମ ମମ ପରମ ଧାମ ଯତ୍ ଗତ୍ୱା ନ ନିବର୍ତ୍ତନ୍ତେ ତାଇ ଆମେ ଦେଖିଛି ପୁତନା ମ୍ୟାଡ଼ାମ ଥେକେ ନିଏ ସକଲ ଅସୁର ଯାରା ଯାରା ଗିଏ କୋନଇ ନୋ ରିଟର୍ଣ୍ଣ ଡେଡ୍ ବଡି ରିଟର୍ଣ୍ଣ ହୁଏ ନା ଶୁଦ୍ଧି କ୍ରିୟାର ଜେନ ନା ତା କଂସ ଖୁବ୍ ଚିନ୍ତିତ ଖୁବ୍ ଚିନ୍ତିତ ଏଇ ସମୟ ଦେବର୍ଷି ନାରଦ ଆସିଲେ ଲାଷ୍ଟ ଅସୁର କଂସର ପ୍ରେରିତ ଅସୁର ଥିଲ କେସି କେସି ଡିମନ କଂସର ଯତ ଅସୁର ପଠାଇଥିଲେ ଲାଷ୍ଟ ଫାଇନାଲ ଅସୁର ଥିଲ କେସି କେସି ଯାବାର ପରେ କଂସ ଅତ ଚିନ୍ତାମଗ୍ନ ଖୁବ୍ ହାଇ ବ୍ଲଡ଼ ପ୍ରେସର ହାଇ ବି ପି ସବ ସୁଗର ଫୁର ସବ ହାଇ ବିଲକୁଲ ବସିଛି ଏକବାର ଏଇ ସମୟ ଆର୍ ବାକି ସବ ମନ୍ତ୍ର ପାତ୍ର ମନ୍ତ୍ରୀ ସବୁ ଡିମୋରାଲାଇଜଡ୍ ଅତ କିଛି ମିନିଷ୍ଟର ଅତ କିଛି ଅସୁର ମାରିଗେଛି କି କରାଯାବେ ଆଉ କଂସ ସ୍ୱୟଂ ଯାବେ ନା କାଲକେ ପୁରୁଷ ତ ମାର ବସିଲ ଏଇଟା ଅସୁବିଧା ବୋଲି ସ୍ୱୟଂ ଯାବେ ନା ଏର ଇର ସବ ସକାଳେ ଡିମୋରାଲାଇଜଡ୍ କି କରାଯାବେ ଅତ ଯତ ଅସୁର ଥିଲ ସବ ମାରା ମାରି ଫେରିଲ କି କରାଯାବେ ଖୁବ୍ ଟେନସନ୍ କଂସ ବ୍ଲଡ୍ ପ୍ରେସର ସୁଗର ଟାବଲେଟ୍ ନେଇଥିଲ ସେଇ ସମୟ ନାରଦ ମୁନି ଆସିଲେ ନାରାୟଣ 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 କଂସ ଭାବିଲ ଏ ଦେବର୍ଷିକେ କି ବୋଲବ ଉନା ଆମେ କେ ଅନ୍ୟାସୀ ସାରିଲି ଆମେ ଅତ ଶିଶୁ ମାର ଫେରିଲ ଉନାର କଥାତେ ଆମେ ତ ପ୍ରଥମେ ଆମର ଭାଞ୍ଜାକେ ଛେଡ଼ି ଦେଇଥିଲ ଉନି ଆସି ଆମକୁ ବୋଲିଲୁ ଆରେ କି ଜାନେ ଏଇରକମ ଆମକୁ କଲ ଲେକିନ୍ ନାରଜୀକୁ ତ ନେଗ୍ଲେକ୍ଟ କରାଯାବେ ନା ନାରଜୀ କାଛେ ଗଲ ଡାଉଟ୍ ମାଇଣ୍ଡେଡ଼ ନାରଜୀ ତୁରନ୍ତ ବୋଲ କଂସ ଆପଣ ଆପଣକେ ଖୁବ୍ ବୁଦ୍ଧିମାନ ମନେ କରୁଛି ନା କଂସ ତୁରନ୍ତ ବୋଲ କି ଦେବର୍ଷି ଦେବତାରାଇ ମିଥ୍ୟା କଥା ବୋଲେ ଆପଣ ଏରକମ ଆମର ସାଥେ ଛଲ କଲେନ କଂସର କଥାଟାକୁ ପୂର୍ଣ୍ଣ କରତେ ଦିଲେ ନା ଦେବର୍ଷି ତୁରନ୍ତ ବୋଲେନ ମୂର୍ଖ କଂସ ଅଜ୍ଞାନୀ ନାରଦ ଦେବର୍ଷି ନାରଦ କଖନ କାର କାଛେ ଛଲ କରେ ନା ଦେବତା କଖରେ ମିଥ୍ୟା କଥା ବୋଲେ ନା ତାହେଲେ ଦେବକୀର ଅଷ୍ଟମ ସନ୍ତାନ ଯେ କନ୍ୟା ଛିଲ କେବଳ ଲୋକ ନୁହେଁ ଦେବକୀର ସନ୍ତାନ କନ୍ୟା ମିଥ୍ୟା କଥା ଆମେ ଯେ ସ୍ୱୟଂ ଆରେ ତୁମି ଅଜ୍ଞାନୀ ମାନେ ଆମେ ସ୍ୱୟଂ ଉନାର ପାଇ ଧରି ମରିଥିଲେ ଯେ ତ ଦେବୀ ଅଷ୍ଟଭୁଜା ଏଇ ତ ଯଶୋଦା ପୁତ୍ରୀ ଯଶୋଦା ପୁତ୍ରୀ ଦେବୀ କିନ୍ତୁ ଛେଲେ ହୋଇଥିଲ ଛେଲେ ତାହେଲେ କୁଥା ଏକେ ଆରେ ଏଇ ତ ନନ୍ଦ ଗୋକୁଲେ ଯେ ଛେଲେ ଅଛେ ରୋହିଣୀ ପୁତ୍ର ବଳରାମ ସାଥେ ଯେ କୃଷ୍ଣ ଏଇ ଦେବକୀ ପୁତ୍ର କି କରି ତୁମି ଅଜ୍ଞାନୀ ଜାନ ନା ମଧ୍ୟରାତ୍ରେ ଡେଲିଭରି ୱାର୍ଡ଼ ଥେକେ ଡେଲିଭରି ସମୟ ବସୁଦେବ ଉନାକେ ନିଏ ଯମୁନା ପାର୍କି ଏଖାନେ ରଖି ଆସିଲେ ଆଚ୍ଛା ଏକ୍ସଚେଞ୍ଜ କରି ଯଶୋଦାର ମେଟାକୁ ନେଇ ଆସିଲ ଆଚ୍ଛା କଂସ ଏକବାର ଥର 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 କାମ୍ପଲ କ୍ରୋଧେ ଅଗ୍ନି ଆମର ସାଥେ ଚିଟିଂ କଲୁ ଅତ ବିଶ୍ୱାସଘାତ ବସୁଦେବ କେଖନ ମେରେ ଫେରିବ ଏଖାନ ମେରେ ଫେରିବ ନାରଦ ସେ ବୋଲେ ତୁମେ ଆଜକେ ମରାର ଜନ୍ମ ଚିନ୍ତା କରୁଛ ନା କି ଯେ ତୁମାର କାଲ ଯେ ଉନାର ପିତା ତାକେ ଏଖନ ମେରେ ଫେରିବ ତାଇ ଏଗେନ୍ ସେକେଣ୍ଡ ଟାଇମ୍ ଉନାକେ ଆବାର ଜେଲ୍ରେ କାରାଗାର ଆବାର କାରାଗାର ବସୁଦେବ ଦେବକୀକେ ଏଗେନ୍ ଜେଲ୍ରେ ରଖିଲେ
তখন নারদজিকে বললে কি করবো তাহলে, আমি তো ওই নন্দকুকুলে আমার সমস্ত অসুরকে পাঠাইল, সব মেরে ফেললো, কি করবো, আমি তো হাই টেনশন। তখন দেবর্ষি বললে এই জন্য আমি বলছি তুমি হত, আপনি আপনি খুব বুদ্ধিমান মনে করছেন, লোক এত দুর্বুদ্ধি, আপনি কি করবো, দুর্বুদ্ধি আমাকে বলছি, আরে আপনি জানি না আপনা গলিতে কুত্তাভি শের, কি বলে বাংলায় আপনার গলিতে কুত্তাই শের, সবাই বসতি, হ্যাঁ, আরে আপনার বড় বড় শক্তি সম্পন্ন অসুরা ওরা ওইখানে ভেজছ, গোকুলে ভেজছ, আপনি ওরা গোকুল কিছু অ্যাড্রেস পায় কিছু জানে না, গলি কন্দি ওখানে ওরকম ফসা মারি দিচ্ছ, আরে তোমার বুদ্ধি আপনার এখানে ওনাকে ডেকে আনুন, আপনার সিটিতে এইখানে আপনি ডেকে আনুন, এইখানে মেরে ফেলবো আপনার সারা বস্তু। ও নারাজি, থ্যাংক ইউ সো মাচ, সবচেয়ে নাইস প্রপোজাল, আমার কি দুর্বুদ্ধি, প্রথমে কেন এই বুদ্ধি হলো না, ও কত কত আমার অসুরগুলো সব মেরে ফেললো, আমি প্রথম থেকে ওনাকে নিয়ে আসতো এখানে, সো নাইস, থ্যাংক ইউ সো মাচ। তো নারাজ চলে গেলেন, ও কনসক এখন বুদ্ধি প্রাপ্ত হলো, আর কাকে পাঠাবো না এখন, কি করবো, ওনাকে নিয়ে আসবে, ডান, আর এরকম ভুল করব না, এ পর্যন্ত খুব বড় ভুল করে ফেলছে, বড় ভুল করে ফেলছে এ পর্যন্ত। তখন খুব খুশি হলো, অট্টহাস্য করলো, তখন চিন্তা করলো আচ্ছা কী করে আনবো ওনাকে, আমি তো যেতে পারবো না, কাকে পাঠাবো, কাকে পাঠালে উনি আসবই, হ্যাঁ, এই 10 বর্ষ পর্যন্ত প্রতিদিন কাকে পাঠাসি মারার জন্য, আজকে পাঠাবো কেউ নিয়ে আনবার জন্য, আসবো নাকি, তো আসবেই না, কাকে পাঠালে আসবে, খুব চিন্তা করলো। ওই দিন একাদশী ছিল, একাদশী রাত্রি পুরা রাত্রি জাগরণ করে কোনস চিন্তা করলো, কাকে পাঠাবো, কাকে পাঠাবো, হ্যাঁ একজন আছে যার কথাকে উনি বিশ্বাস করবেন, ওই খুব বড় ভক্ত উনি, উনি হচ্ছেন অক্রূর চাচা, অক্রূর যদুবংশ থেকে, যার সব ভালো ভালো লোকরা সব মথুরা থেকে ছেড়ে চালিয়েছে, কেবল অক্রূর কনসের ক্যাশিয়ার ছিলেন, ক্যাশিয়ার কাম করছিলেন, খুব বিশ্বস্ত, কিন্তু অক্রূর কনসই জানেন উনি একটু পূজারী, ঘরে খুব পূজা টুজা করে, ছিপি ছিপি লুকিয়ে পুচিপি লুকিয়ে পূজা করে, ওর উনি বসুদেবর ভাই, ওনার কথা সব বিশ্বাস করবে, ওনাকে পাঠালে হয়তো উনি ওনাকে নিয়ে আসতে পারব, নন্দ ওনার মিত্র, ওনার হাতে পাঠাতে পারবে। তো অক্রূরকে ডেকে নিয়ে আসলো, কংস ডেকে আসি, ওনার হাত ধরি, অক্রূরজি প্লিজ ইউ হ্যাভ টু ডু এ ফেভার টু মি, আমাকে একটু আমার জন্য একটু কাম করতে হবে। অক্রূর বললো বলেন কি করব, খুব মন্ত্রণা করে বললো এরকম, আপনাকে যেতে হবে গোকুলে গিয়ে কৃষ্ণ বলরামকে, রামকৃষ্ণকে নিয়ে আসতে হবে। অক্রূর মথুরাতে কেবল এ পর্যন্ত বাস করার একটি কারণ কি, কোনো সময়ে রামকৃষ্ণ দর্শন হবে, এই আশা নিয়ে ছিল, আর কিছুই আশা ছিল না, কিন্তু আশা ব্যক্ত করে না, ডরে, কংস তো মহানিষ্ঠুর, কীরকম বলবো কি আমি একটু দর্শন করে যাব, গোকুল যাব, আজকে স্বয়ং কংস ওনাকে পাঠিয়েছি, তুমি যাও, তুমি গিয়ে ওনাকে ডেকে নিয়ে আসো। অক্রূর আপনাকে কত সৌভাগ্য যে মনে করলো, কি অদ্ভুত সৌভাগ্য, তো বলল হে কংস আমি গেলে, আমি বললে কি গ্রাউন্ড, কি কী করি ওনাকে ডাকবো, কী কারণে ডাকে আনবো ওনাকে, কষ্টটা কি। তো কংস চিন্তা করলো হ্যাঁ সত্যি, তো কিছু একটু ব্যবস্থা তো করতে হবে, বিনা কারণে কিছু কারণে দিলে আসবো কেন, কেনটা কিনে আসবো, আমার ভাঞ্জা আমার প্রতি অত স্নেহ মমতা যুক্ত নাকি, আমি 10 বর্ষ ধরে প্রতিদিন মারার জন্য যন্ত্রণা ষড়যন্ত্র করেছিল যে এই জন্য অত স্নেহ আমার, এই জন্য ডাকছি আজকে, কেউ বিশ্বাস করবে না, তেমন কিছু বিশেষ একটু ইভেন্ট করতে হবে, কেউ ইভেন্ট দিয়ে তাহলে ওটা আসতে পারে, কি ইভেন্ট করব,
তখন তুরন্ত চিন্তা করে বলে আচ্ছা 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 আমি অ্যানুয়াল ফেস্টিভ্যাল করব। সম্পূর্ণ মথুরা ডিস্ট্রিক্ট মথুরা জনপদের বার্ষিক উৎসব হবে। কি বার্ষিক উৎসব? ধনুর্যজ্ঞ, বার্ষিক ধনুর মহাযজ্ঞ হবে। আরে বিলকুল বোর্ডিং বোর্ডিং সব লগা ইনভাইটেশন, ভিআইপি কার্ড, ভিআইপি পাস পাঠাল বল, আমার মার্সিডিজ গাড়ি নিয়ে যান, কনস আপনার নিজি গাড়ি অকরুকে দিল বল, আমার পার্সোনাল গাড়ি নিয়ে যান, ড্রাইভার চাই না, আমি খুব ড্রাইভিং করবো, কই ইউ ক্যান ড্রাইভ অ্যান্ড টেক মাই কার। ওনার গাড়ি নিয়ে অকরু মহাশয় গেলেন, ভিআইপি পাস নিয়ে গেলেন কি মথুরার অ্যানুয়াল ফেস্টিভ্যাল ধনুর্যজ্ঞ, এখানে আপনাকে আপনি তো ডাইরেক্ট কিং কংসকে নিজি ভাঞ্জা ভগিনা, হ্যাঁ ভগিনা, তো তোমার জন্য বিশেষ ভিআইপি পাস, আপনি চলবেন, আপনি যাবেন। তো আমার ওই দুইজন আসবে আর না না, সকল অল আর ইনভাইটেড, সকলে ব্রজবাসী সব অল জেন্টস সব কিছু আপনার ট্যাক্স নিয়ে আসতে পারে, সবাইকে ইনভাইটেড বলবেন, অন্য দুজনকে তো আপনি নিয়ে আসবেন, ওর বাকি সবাই আসতে পারে। কংস অক্রুরকে পাঠাইলেন বৃন্দাবনে, এই সময় পুরে মথুরা ডিস্ট্রিক্ট মে আনাউন্স কর দেওয়া হলো কি এই এই ডেট মে ধনুর্যজ্ঞ উৎসব হবে, টু ডেজ ফেস্টিভ্যাল, একদিন ধনুর্যজ্ঞ হবে আর একদিন আনাদার ইভেন্টস, মল্ল যজ্ঞ এইসব, হুম এইসব অন্যান্য ইভেন্টস হবে। টু ডেজ ইভেন্ট কম্পালসারি, এভরিবডি প্রত্যেক মানুষকে আসতে হবে এই ইভেন্ট, খাওয়া দাওয়া সব ব্যবস্থা হবে গভর্নমেন্ট থেকে, হুম এই গভর্নমেন্ট ফেস্টিভ্যাল কম্পালসারি সবাইকে আসতে হবে আনাউন্স। ওর তাই জন্য পুরো সিটি ডেকোরেশন করা হলো, মথুরা সিটি কমপ্লিট ডেকোরেটেড, প্রত্যেক রাস্তা সব ক্লিন, আর সব বড় বড় সব গেট তৈর হলো, যেখানে কলকাতাতেই দেবী পূজা তো সব করা হয় না গেট ফেট সব, এরকম বিশেষ ব্যবস্থা, হুম হাই ক্লাস গেট সব, পুরো মথুরা সিটি ডেকোরেশন। তাই লোক কনসার কনসার পার্টির লোক সব চিন্তা করছি এই ধনুর্যজ্ঞের জন্য এইসব ডেকোরেশন আছে, লেকিন বাস্তবিক কারণটা কি মথুরা দেবী উনি আপনি আপনাকে এরকম ডেকোরেশন করছে, সাজাচ্ছি আপনাকে, কেন ওনার যে অরিজিনাল স্বামী মথুরাধীশ উনি আজকে আসবেন, ওনার স্বাগতের জন্য আপনাকে সাজাচ্ছি। তাই অক্রুর গেলেন কৃষ্ণ বলরাম বৃন্দাবন আসলেন অক্রুর, কংসের গাড়ি সুপার স্পিড 200 কিলোমিটার পার আওয়ার, হ্যাঁ ওনার মার্সিডিজ কার স্পেশাল কংসের, ওটাকে নিয়ে বেড়ে হলেন সকাল থেকে ভোরবেলা থেকে বেরেলে মথুরা থেকে, অনলি 12 কিলোমিটার্স মথুরা থেকে বৃন্দাবন আসার, হুম সকাল ভোরবেলা থেকে বেরেলে এখানে বিলকুল 12 কিলোমিটার পৌঁছার সময় কত সময় লাগলো বলুন তো, 200 কিলোমিটার পার আওয়ার গাড়ি কত সময় লাগলেন? 12 ঘন্টা লাগলো, সকাল 6টাতে বেরিয়েছিল বিকালে 6টায় ঢুকলো, 12 কিলোমিটার কেবল, কেন কেন না আকুর যখন গাড়ি চালাচ্ছি চিন্তা করছি আমি কি যাব, আমার কি এর কি সৌভাগ্য নাকি সত্যি আমি কি দর্শন পাব, আমি রাক্ষস নিষ্ঠুর কনসর সেবক ওনার সেবা করি, এই দুর্ভাগ্য নিজ কনস সেবককে কি প্রভু দর্শন দিবে, না কেন যাব আমার, তাই গাড়ি ভাঙ আমি যাব না চিন্তা করছি, তাই চিন্তা করছি হইতে পারে প্রভু অনেক দয়াময় পতিতকে দয়া করবে, হতে পারে দর্শন দিতে পারে, নাহলে আমি কংস কেন বলছি, তার একটু হুম একটু 2 মিটার গেল ফের চিন্তা করল না, এইরকম এইরকম করতে করতে আপ ডাউন আপ ডাউন আপ ডাউন, যখন মথুরা বর্ডারে দেখছি
ভগবানের চরণ চিহ্ন, ভগবানকে উচ্চারণে গিয়েছি, ওনার যে চরণ চিহ্ন দেখে গাড়ি থেকে জম্প করছে, নেমে জম্প লাফ দিয়ে ব্রজ রজে একবার লোট পোট ভগবানের চরণ রজে সম্পূর্ণ গায়ে চরণ রস দিয়ে ওনার যা কিছু কলমশ ছিল সব মুক্ত হয়ে গেল একবার নির্মুক্ত। এই ব্রজরাজের মহিমা। ব্রজের আসার পূর্বে সর্বপ্রথমে ব্রজরাজটাকে নিয়ে মাথা থেকে সম্পূর্ণ গায়ে দিতে হবে, তাহলে যে আমার কর্মস সব মিটে যাব সন্ন্যাসে। তাই ওনার যে অভীষ্ট সিদ্ধ হবে, যা ইচ্ছাটা পূর্ণ হবে, অক্রুর যে ইচ্ছা ছিল সত্যি কি আমার যে প্রভু, আমার উপাস্য রামকৃষ্ণ, আমি আজকে ওনারকে দর্শন পাব যে আমার সত্যি আমার প্রভু, তাহলে আমি ওনার আজকেই তরণ দর্শন করব, আমার হস্ত ধরবেন শ্রী বলরাম আর শ্রীকৃষ্ণ, আমাকে চাচা অক্রু বলবেন, আমাকে ঘরে নিয়ে যাবেন, আমি এরকম আতিথ্য করবেন, আমি খুব আশীর্বাদ করবেন, আমাকে দর্শন দিবেন, নিশ্চয় এইরকম চিন্তা করেছিল। এই অক্রুর চিন্তাটা এক্সাক্ট পূর্ণ হলো এই ব্রজরাজের মহিমা, অভীষ্ট সিদ্ধি। এরকম বিকাল সময় আসে অক্রুর পৌঁছেছি, জাস্ট রামকৃষ্ণ কৃষ্ণ বলরাম গোষ্ঠে গাভীগুলাকে গোষ্ঠে দিয়ে ঘরে আসি, তখন পৌঁছি প্রথম দর্শন। জন্ম হওয়ার সময় তো অক্রুর দেখেছিল না, এ তো অভিনয় চলে দেখিনি, ফার্স্ট সাইট প্রথমবার দর্শন কৃষ্ণ বলরাম অক্রুকে দেখছি, অক্রু ওনাকে চিন্তা করছি এই হবে, আমি যে খুব শুনছি ওনার বারে মে এরকম হবেই, এই দু ছেলেই হবে কৃষ্ণ বলরাম, এই চিন্তা করি যে যাচ্ছি কৃষ্ণ বলরাম চাচা অক্রুর, উনি চিন্তা করছেন এই চাচা অক্রুর হবে, উনি শুনছি প্রথম দর্শন হলো গোষ্ঠী। তাই ওনাকে নিয়ে ওনাকে চরণ স্পর্শ করলো, ওনাকে নিয়ে ঘরে গেলেন, ঘরে অক্রু রাখে, ওনাকে একাদশী পালন করছিল না, দ্বাদশী পালন, তো ওনাকে খাওয়া দিয়ে পাশে বসলো কৃষ্ণ বলরাম চাচার পদসম্মান, অক্রুরকে পদসম্মান পায়, পা চাপি দিয়ে পদসেবা করলেন। অক্রুর কি করবে উনি বলছে, নাই আমার পিতৃব্য, পিতৃব্য পিতৃব্য জানেন তো, আমার পিতৃব্য আমার সেবার অধিকার আছে, সেবা করতে হবে। তো অক্রু বলল কংস যা কিছু ভাবু না কেন আমি স্পষ্ট বলে দিব। কংস বলেছিল অক্রুকে, দেখো অক্রুর ইয়ে যে প্ল্যান কাকে বলবে না, কিন্তু আমার আমি এই যে ফেস্টিভ্যাল করছি না, ফেস্টিভ্যাল তো কেবল নাম, আপনি কেমন দুই ছেলেটাকে নিয়ে আসেন, আমি এখানে ওনাকে বদ্ধ করব, খুব প্ল্যান আছে। এই ধনুর্যজ্ঞ আপনি তো জানি আমি কীরকম এক্সপার্ট, ধনুর্যজ্ঞ আসলেই আমি কুবলিয়া পিঁড়কে রেডি করে রাখছি, প্রথমে কুবলিয়া পিঁড়তে মহাহস্তি ওনাকে ছেড়ে দেব, একবার উনি ওনাকে বাইরেই গেট আউট অফ দি গেট ওনাকে মেরে ফেলব, বাই চান্স ওনার থেকে মল্লনা বচে আসলো, আর ভিতরে তো চাঁড়োর মুষ্টি আর সল তোসল কুট সব এক এক মহামল্ল, মল্লযুদ্ধ থেকে এখানে তো আমি আছে ফাইনাল, এইরকম সব ব্যবস্থা আছে, ওনাকে এখানে মেরে ফেলব, ওনার মারার পরে বাকি যা যদুবংশী আছে ওনাকে মেরে ফেলব, তা আমি ফের নিষ্কপ নিষ্কণ্টক রাজা। তো এই যে প্ল্যানিং বলে কাকে বলবো না, কিন্তু অক্রুর ওপেনলি ডিসক্লোজ সব বল দিয়া কি কনসে এই প্ল্যান হে, ইসকে লিয়ে আপকে বুলায়া, ইসকে লিয়ে মুঝে ভেজা পার্সোনাল গাড়ি দিয়ে। উসকো শুনে দোনো ভাই রামকৃষ্ণ শুনে কি কৃষ্ণ কনস কা ক্যা প্ল্যান হে, হমকো মারনে কে লিয়ে ইসে কুট ষড়যন্ত্র করকে ভেজা হে, শুন করকে বলে চাচা জি কোই বাত নেই, মামা কা ভি টাইম হো রাহা হে, এসে কোই বাত নেই, মামা জি কা হম চলেঙ্গে চিন্তা মত, হম যা। অক্রুর বলে হোয়াট, আমি বল দিয়া আপনি কোই চিন্তা নেই, আপ বলতে চলেঙ্গে না, চলেঙ্গে না, উসমে ক্যা চলেঙ্গে। অক্রুর জি সোচ রহে থে মে উনকো বল দুঙ্গা তো কম সে কম ওভারনাইট ভাগ যায়েঙ্গে, কহিং গোকুল ছোড় কর ভাগ যায়েঙ্গে, নেই তো মেরা এই কংস কা গাড়ি বহুত হাই স্পিড গাড়ি, ও গাড়ি লেকর চলে যায়েঙ্গে,
या कुछ छिप जाएंगे, कुछ करेंगे, कुछ तो व्यवस्था करेंगे। कुछ नहीं व्यवस्था किए, कोई उनके खरोच भी नहीं आया, कोई चिंता नहीं आया, भ्रुकुंचन नहीं हुआ। किसको कोई टेंशन, बात बात सुनने से इतनी टेंशन बढ़ जाते हैं, अच्छा मैं क्या करूं, कोई चिंता नहीं। बोलते चाचा जी नो प्रॉब्लम, कोई बात नहीं, आप सोइए, आप किसी को बोलना, मैं बोल देता हूँ पापा को, मैं पापा को बोल देता हूँ, सभी चलेंगे ना, कल चलेंगे, कोई बात नहीं, इसमें क्या बात है। हमने प्लान किया कि उनका टाइम हो रहा है, हम चलेंगे। रात भर नींद नहीं हो रहा, बोले कैसे लड़का यार, मैं उनके मरने का षडयंत्र बता दिया, उनको कोई टेंशन नहीं, बोलते नहीं चलेंगे सुबह सुबह, और क्या हम बोल देंगे सब कुछ चलेंगे, आप बोलने से डर जाएंगे, मैं बोल दूंगा, आप ये बात अगर बोलेंगे कोई राजी नहीं होंगे छोड़ने के लिए, लेकिन आप किसी को मत बोलिए, हम बोलते हैं, काड़ फाड़ के देना, हम बात कर लेंगे चलेंगे। और सचमुच अपूर जी को छोड़ करके रामकृष्ण जा करके नंद बाबा सबको बोल दिए कि इसे अपूर जी आए हैं, स्पेशल इवेंट है, कंस जी ने भेजे हैं गाड़ी, हमको जाना होगा और आप सभी भी चल सकते हैं, सबको राजी करा दिए, नहीं तो कोई नहीं छोड़ेगा ब्रज से, कृष्ण को बाहर छोड़ने के लिए कोई राजी होगा? अरे ब्रज कोई कृष्ण का कोई, कृष्ण उनके पुत्र थोड़ी था, उनके दिल के टुकड़ा उनका प्राण था, अपने शरीर से प्राण को निकाल कर बाहर कोई फेंकेगा, कोई मरना चाहेगा इसे नहीं, लेकिन ये स्वयं जाना चाहते हैं और स्वयं सबको राजी कराना चाहते हैं, सबको राजी करा दिए। रातों रात सब प्लान हो गया, कोई गोकुल में वृंदावन में कोई रात भर नहीं सोए, कल सुबह मथुरा चलना है, स्पेशल इवेंट, रामकृष्ण चलेंगे, हम सभी चलेंगे, इसलिए सबको दही दूध घी पनीर सब जो जो टैक्स के रूप में सब रेडी किए, सब छकड़ा, छकड़ा समझते ना बैलगाड़ी, अब क्या आपने की बोला गोरु गाड़ी, हाँ गोरु गाड़ी, सकलेर गोरु गाड़ी गुड़ा सब तैयार रेडी करते हुए, कि जिनिस नहीं जाते हुए, कतदिन थकते हुए, अपना बेडिंग फेडिंग सब नीते हुए, और कि खबर रास्तार व्यवस्था सब रेडी हे, सब जाओ क्यों क्यों चल छे, किछु असुविधा होते पारे, कौन सो डाक छी कने किछु असुविधा होते पारे, ताई एकटु एकटु अस्त्र शस्त्र नहीं जेते हवे, ताई भी व्यवस्था आछे, हाँ आमी जाबो, आमी जाछे देखबो कछे हाले, आमी देखे नेबो, प्रथमे आमी जाबो, सशस्त्र प्रहरी वाला सब ब्रजवासी रेडी अछे, नॉट ए सिंगल मेल पर्सन, कि बोलबो ब्रजे कोई एकटो पुरुष थाकलो ना, ठीक आछे, একজন পুরুষ থাকলে না, সবাই বেড়ে হচ্ছে, আমি যাব, আমি যাব, রামকৃষ্ণ যাচ্ছি, আমি যাব, কিন্তু রামকৃষ্ণকে তো অক্রূর আপনার রয়্যাল কারতে নিয়ে যাব, আর বাকিরা সব আপনা আপনা গরু গাড়িতে যাবে, সব রাত্রে রাত্রে তৈর, পুরুষ লোক তো সব যাবে, ওনা তৈর হচ্ছি, মেয়েরা গোপিকারা যে বৃদ্ধ বৃদ্ধ গোপী, ওরা কান্না করছি, সব ব্যবস্থা করছি, ঠিক এইটা দিয়ে দিন, এটা যাবো এইটা দিয়ে দিন, রোহিণী যশোদা ওনার সারা রাত্র কেবল কি যাব, কতদিন থাকবো, রামকৃষ্ণ বললে মা এই কিছুদিন, দুই দিনে তো ফেস্টিভ্যাল, ওই দু চার দিনে আরও বেশি থাকতে পারি, চলে আসবো আর কি, না আর এক হপ্তাহ থাকবো, মোটামুটি বেশি বেশি হলে ওয়ান উইক লাগবে আর কি, না এক হপ্তাহ আপনি যাবেন কি সকালে কি এটা লাগবে, সবকে বলছি এইটা সকালে দিবেন, এটা বিকালে দিবেন, এটা দুপুরে এটা লাগবে, ওনাকে এই জিনিসটা লাগবে, কত কিছু ওনার ব্যবস্থার জন্য অত ব্যস্ত রোহিণী যশোদা, অত ব্যস্ত চিন্তা কি সাত দিনের কী কী ব্যবস্থা করবো, ছেলে দুইটা যাচ্ছে আজকে, ওনার কোনো অসুবিধা না হয়, এরকম হয়তো ব্যস্ত বৃদ্ধ গোপীগুলা, আর যে ছোট ছোট গোপীগুলা, উনার রাত্রে নিন্দ হয় না, উনি চিন্তা করছি এরা সব পাগল হয়ে গেল নাকি, নন্দ মহারাজ অন্য সব গোপ, ওরা কি বুদ্ধি আউট, কি করে জানি শুনি মথুরা পাঠিয়ে দিছি, কিরকম অত ভুল কেন কিরকম করছে, আমাকে কেউ কনসাল্ট করে না, ওরা এই সারা রাত চিন্তিত, সকলে একত্র হলো, সব ছোট ছোট গোপী গোপীরা একঠা হয়ে চিন্তা করলো আমাকে কিছু করতে হবে, ওর তো চলে যাবে, কিরকম রোকবো কিরকম, তো চিন্তা করলো কাল সকালে সকালে স্ট্রাইক করবো, রোড রোকো আন্দোলন, বেঙ্গালি সব এক্সপার্ট না গে, সড়ক বন্ধ, সড়ক বন্ধ করার তো এক্সপার্টিস আছে আপনার, যত সকাল সকাল ভোরবেলা থেকে একবার যারা
গরু গাড়ি নিয়ে সব ছেলে ছেলে মানুষরা পুরুষ মানুষরা সকাল সকাল বড্ডি ভোর থেকে বেরিয়ে গেলেন। তো একটু স্নান টান করে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে রামকৃষ্ণ ওর রোহিণী ওর যশোদা থেকে বিদায় নিয়ে বেরিয়েছিল। সকল ছোট ছোট গোপীরা যে 5-6 বর্ষ যে ছেলে গোপীরা রাধিকা আদি সমস্ত গোপীরা অসংখ্য গোপীগণ ওরা গাঁ থেকে একটু আগে গিয়ে মেন রোড হাইওয়ে মে রোড রোকো রোড রোকো না হ্যাঁ রোড ব্লক রাস্তা বন্ধ আন্দোলন রাস্তা বন্ধ আন্দোলন সব লাখো লাখো গোপিকা সব রাস্তাতে শুয়ে পড়েছে না রাস্তা শুয়ে পড়েছে। হ্যাঁ তব যখন অক্রূর রথ নিয়ে যাচ্ছি দেখছি আরে অত বালিকারা সব রাস্তায় শুয়ে ফেলছি সব কেউ শুনে না। অক্রূর বললো আপনি বলুন এই আপনার গ্রামের বালিকারা সব আপনার গ্রামের মেয়ে মেয়েরা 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 আপনি বলুন। তো কৃষ্ণ উঠে বললেন আপনি রাস্তা কেন বন্ধ করছেন আপনি সব উঠে যান। সব উঠে ফেললেন কৃষ্ণকে সব দর্শন করছেন। কৃষ্ণ বলে আপনি রাস্তা ছেড়ে দিন আমি যাচ্ছি মথুরায় যাচ্ছি আমি মথুরা যাচ্ছি। কৃষ্ণের মুখ থেকে এই শব্দটা মাত্র শুনে ঠাক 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 সমরে ফেলল সব গোপীরা মরে গেল। কৃষ্ণের সম্মুখ থেকে এই শব্দটা শুনলেন আমি যাচ্ছি মথুরাতে বাপস প্রাণ ছেড়ে গেল প্রাণহীন শরীর অক্রূর হার্ট ফেল আরে অত গুড়ায় সব ডেড বডি আর কি করবো যাত্রা কি করে করবো যাবো কি করে অতি আশ্চর্য। আবার কৃষ্ণকে দেখলি কি হবে এখন কৃষ্ণ বলে কিছু চিন্তা করতে আমি ফিরে আসবো আপনি চিন্তা করেন আমি ফিরে আসবো। সকালে ফিরে আবার প্রাণপ্রাণ সব দাঁড়িয়ে ফেলে সব দাঁড়িয়ে ফেলে আবার আমি আবার ফিরে আসবো ফিরে আসবো আপনি আমাকে রাস্তা দিয়ে দিন আমি কথা দিচ্ছি ফিরে আসবো এই ফিরে আসবো এই শব্দটা ওনার লক আপ হয়ে থাকলো ওই রাস্তা নিয়ে রথ বেরিল আগে সব গোপুলা দেখতি রথ আগে যাচ্ছি কেবল এই আমি ফিরে আসবো এই শব্দটাকে ধারণ করি ওরা রাখছি। অক্রূর কণ্ঠটা বলল কি এখানে এরকম এই গ্রামে এরকম অবস্থা এ আর গ্রামে তো আর কি হবে এই রোড মেন রোডে যাব না রোড চেঞ্জ করি আর রোডে গেল নয় তো নন্দগ্রাম থেকে মথুরা কোশি হয়ে ডাইরেক্ট চলে যেত উনি গেলে না বলে না এই বৃন্দাবন ছটি করা দিয়ে এদিকে আসলেন এদিকে আসি এই রাস্তা এখানে আছে আপনি একটু রাস্তা অটল আচুঙ্গি আপনি যাবেন না মথুরা বৃন্দাবন রোড এই রোড দেখে অক্রূর আসলেন এখানে আছে এই যমুনা আছে অক্রূর ঘাট গেছে অক্রূর ঘাট এই অক্রূর ঘাটে দুপুরবেলা হয়েছে 12টার সময় থেকে এই লং রুট নিয়ে আসলে তো ওদিকে সেদিকে আসে এসে যমুনা পারে এদিকে আসে এই রাস্তায় যাচ্ছে। তো অক্রূর বললেন আচ্ছা ছেলে দুটা বলে আপনি গাড়িতে বসুন আমি একটু মধ্যাহ্ন আনি করি আসেন যেমন স্নান করে আসছি যাও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যা স্নান করে আসলাম আমি বসছি আর গাড়িতে রামকৃষ্ণ বলে গাড়িতে বসে দেখো গাড়ি স্টার্ট আছে মানে ঘোড়া আছে আপনি চিন্তা করবেন না আপনি বসতে আসেন আমি গিয়ে বাস একটু ডুব মারে একটু মধ্যাহ্ন আনি করি আসছি হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান অক্রূর ফটাফট গামছা পরে চলে গেলেন যা যমুনা হতে একটু ডুব দিলেন ডুব দিয়ে পানি ভিতরে দেখছি ছেলে দুটা তো পানির ভিতরে চাচা চিন্তা আচ্ছা বড় দুষ্ট বালক আমাকে বললো গাড়িতে বসবো আমি আসছি আমার পাশে কাছে আসে কি পানিতে এসে গেলেন নাকি আরে পানিতে ডুবায় আমি দেখছি পানি ভিতরে আছে তো আশ্চর্য সত্যি আমার সাথে আসে যমুনার ভিতরে উপরে উঠে দেখছি তো গাড়ির উপরে বসে আছেন
আমি দেখলাম পানির ভিতরে ছিল, উপরে তো বসে আছে, আমি কাকে দেখলাম জলের ভিতরে? আবার ডুকি দিয়ে আমি খোল দেখলো, ওরে বাপ রে বাপ, এবার যে দেখলি তো দেখল, এইবার যে দেখলেন, ও সাক্ষাৎ অনন্ত শেষ সন্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগীভীর ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথং। সাক্ষাৎ বৈকুণ্ঠপতি অনন্ত সাই বিষ্ণুকে দর্শন করলেন, সব দেবতারা সকলে সব স্তুতি পাঠ করছেন। কাকে আমি দেখছি? উপরে উঠে দেখছি ও দুইজন রথে বসে আছেন। আপ তো চিন্তা করার নেই বলে ঠিক বুঝি পারলে আমি, এ ছেলে দিয়েটা এ কে, এ কই সাধারণ মানুষ নয়, এই যে সাক্ষাৎ বৈকুণ্ঠনাথ, ওই যে অনন্ত শেষের মতো আমি দেখলাম। একবার সিরিয়াস অক্রু সিরিয়াস সিরিয়াস সাহেব কাপড় টাপড় পরে আসি রথে বসলেন। কৃষ্ণ বলছেন, চাচা আপনি তো সিরিয়াস লাগছেন, কিছু আশ্চর্য দেখলেন নাকি, কিছু আশ্চর্য লাগলো নাকি? চাচা পিছে বলে দেখলেন, হ্যাঁ এই জলে স্থলে আকাশে যা কিছু আশ্চর্য হয়, আশ্চর্য নেই আশ্চর্য, আশ্চর্যচর আশ্চর্যতম, তাই যে সামনে আমি আপনাকে দেখছি, আর থেকে বড় আশ্চর্য কি, আর থেকে বড় কিছু আশ্চর্য হবে না। এই সম্পূর্ণ জলস্থল আকাশে যা কিছু আশ্চর্য আছে, আশ্চর্য থেকে সমস্ত আশ্চর্যতম আপনি, যে আপনাকে আমি দর্শন করছি এই সব থেকে আশ্চর্য। না চাচা থে চলো না, লেট কেন করছে, না আমি যাচ্ছি। অক্রু চিন্তা করছেন, আমার মনে যে ভ্রম ছিল, কি অক্রু চিন্তা করছিলেন, আমি কিরকম ভক্ত, আমি জানছি কি কংস আমাকে পাঠাইছি উনার মারার জন্য, আমি এ ছেলে দুটাকে মৃত্যুর মুখে নিয়ে যাচ্ছি, ষড়যন্ত্র করে আমার রথে আমি স্বয়ং ওনার মারার জন্য যন্ত্রণা জানি ওনাকে নিয়ে যাচ্ছি, কি করি সেবক আমি, ধিক আমাকে, এরকম আপনাকে চিন্তা করছি, খুব ডর হয় আমাকে কি করবো, কংস ওনাকে মারে ফেলবো, আমার দোষ হবে। এই জন্য কৃষ্ণ ওনাকে ওনার অনন্ত দর্শন যমুনার জলের দেহ ডরছেন, চাচাকে ন আমি কে দেখুন তো, আমার আইডি প্রুফটা দেখুন, আমি কি কংস মারব, সমস্ত অনন্ত কোটি ব্রহ্মাণ্ড স্থিতি দেখুন আমি কি, এইটা আমার আইডি, আপনি ডরছেন কেন? এখানে আপনার অক্রূর কম্পূর্ণ কমপ্লিট ফিয়ারলেস, কোনো ভয় নেই, এখানে জানতে পারলাম আইডি প্রুফটা পাইছি আমি, আর কোন ভয় নেই আমার, আপনাকে কংস তুচ্ছ মচ্ছর মচ্ছর বলেন মশা, আপনার কম্প্যারিজনে কংস একটা মশক মাত্র, হে আপনাকে কি মারব, নিশ্চিত আমার কোনো ভয় নাই, এখানে সম্পূর্ণ ভয়মুক্ত হয়ে অক্রূর ওনাকে নিয়ে চলছে। ঠিক দুইটা সময়ে মোটামুটি মথুরা আউটস্কটে ঢুকছি, মথুরা কনসার্ট, তার পূর্বে 12টা অবধি ওরা পৌঁছে গেছে, সব গরু গাড়ি নিয়ে সকাল সকালে না ব্রজবাসী গোপুরা সব প্রথম থেকে ঢুকেছি 12টা দিকে, সব অপেক্ষা করছি, ওনার হাই স্পিড গাড়ি নিয়ে আসলো যে ওটা এত ফাস্ট ট্রাক রোডে এগুলো আসছে না কেন, আমি গরু গাড়ি নিয়ে আসে গেছি, ওরা আসছে না, রয়্যাল কার নিয়ে আসছে না, ওই দুইটা অবধি ঢুকলে সেখানে। তো অক্রূর রিকোয়েস্ট করলো, হে কৃষ্ণ রামকৃষ্ণ আমার বাড়িতে একটা আসবেন, না চাচা আসবো, আমি প্রথমে আমার এই বাবা এর আমার সব সখায় রাগ আছে, আমি লঞ্চ করছি এখন, পরে আসবো, পরে আসবো। খালি রথ নিয়ে অক্রূর গেল রাজভবন, রথ থেকে নেমে গেলেন আউটস্কটে, মথুরা আউটস্কটে উপবনে রামকৃষ্ণ রথ থেকে নেমে গেলেন, বলে আমি আসবো পরে, রাজাকে খবর দিয়ে দিন আমি মথুরা আসছি, আমি লঞ্চ করতে যাচ্ছি, আমার লোকরা এখানে আছে, আমার লঞ্চ কর। সকলে গোপ গোপগণ নন্দগোপাদি ওর ব্রজ বালক সখাগণ সকলে অপেক্ষা করছিল রামকৃষ্ণ আসবেন, আমি মধ্যাহ্ন ভোজন করব, রুটি ছাচ শাক
আর সব এরকম আইটম ব্রজবাসী আইটম নিয়ে সব বসে অপেক্ষা করছিল। ফাল্গুন মাস, তো ফাল্গুন মাস ওই দোল সময়ে একটু একটু ঠান্ডা লাগে যমুনা জলটা, ওই দুইটা সময় গিয়ে সব যমুনা স্নান করলেন তাড়াতাড়ি, লঞ্চ নেওয়ার পূর্বে সব স্নান করে তাড়াতাড়ি এসে লঞ্চ করব। রামকৃষ্ণকে সাথে সকল গোপগণ গোসভাগণ একসাথে ভোজন করলেন, সেই সমাচারটা মথুরা সিটিতে সকলকে প্রাপ্ত হল কি ওরা অনেক গোপ অনেক গরু গাড়ি নিয়ে সব আসছি, আর কংসকে বি মেসেজ এসেছিল খালি গাড়ি অক্রূর নিয়ে আসছি। কংস পুছা অক্রূর ক্যা মেসেজ, আ গে হ্যাঁ লেকিন ও রাস্তা মে উতর গে আ চুকে হ্যাঁ, কংসক যে মেসেজ মিল গিয়া কো আ চুকে হ্যাঁ, আব উনকা হার্ট বিটিং বড় গয়া, হৃদয় স্পন্দন উনার বড় গেছে, ও চিন্তা করছে কি করব, ওরা এসে গেছে সাক্ষাৎ আমার মৃত্যু, এসে গেছে এখানে কি করব, কত চিন্তা করছি, আরে তুমি এত ডরছো কেন, তুমি তো খুদ আপনার গাড়ি পাঠিয়ে ওনাকে ডেকে আনছো, ফের ডরো কেন, টাইম হয়ে গেছে নাকি, হ্যাঁ টাইম ওভার, এটা তো খুব লম্বা কথা, এটা তো বিলকুল এখানে মথুরাতে ঢুকন হয় না, নগর দর্শন হবে ধনুর্ভঙ্গ হবে তো অনেক লম্বা কথা, তারপরে কবে বলবো, ফের আপনার অন্য কিছু ইভেন্ট আছে না সব, হ্যাঁ আপনার সব চাইল্ড ইভেন্ট আছে বলছি, কি করবো তাহলে আর কখন বলবো তাহলে, আপনার ইভেন্ট আপনি করবেন, হ্যাঁ আপনি ইভেন্ট শুরু করুন, আপনি নেক্সট ক্লাস করেন, পাঁচ মিনিট কি বলবো, এটা পাঁচ মিনিট অবধি দিয়েছি আমাকে, প্রভুরা বলছেন কালকে ক্লাস হবে বলছে, মিনিমাম টু আওয়ার্স চাই, সকালে পর্যবেশী করে সে করতে পারবেন না, সেই জন্য আমরা যদি চারটার সময় বসি চারটা থেকে ছটা তার মধ্যে, হ্যাঁ কিন্তু আপনার বলেন কাজ করেন না, আজকে আপনার লেট হলো কেন, আপনারা আসতে লেট করেছেন বলেন, মহারাজ পাঁচটা থেকে সাতটা দু ঘন্টা বলার দরকার ছিল, তো যেহেতু আপনারা আসতে পারেন মহারাজকে পাঠিয়েছি পাঁচটা পনেরো থেকে, আস্তে আস্তে এখানে মহারাজ সাড়ে দশটা লেট ছিল, তো অনেক ভক্ত আসেন, কালকে কি চারটার সময় আপনার সময় আসবেন,